এবার বন্যায় বিপর্যস্ত থাইল্যান্ডের দক্ষিণাঞ্চল। দেশটিতে জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা। হাত ইয়াইয়ে প্রদেশে 3 দিনে রেকর্ড করা হয়েছে 595 মিলিমিটার বৃষ্টিপাত। ভারী বর্ষণের কারণেই সৃষ্টি হয়েছে বন্যা পরিস্থিতি। শুক্রবার থেকে অবনতি হতে থাকে বন্যার পরিস্থিতি। পানিবন্দী হয়ে পড়েছে লাখ লাখ বাসিন্দা। দুর্যোগ মোকাবেলায় আগাম প্রস্তুতি না থাকায় দেখা দিয়েছে বিশুদ্ধ পানি ও খাবারের সংকট। নিরাপত্তাজনিত কারণে বহু এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে কর্তৃপক্ষ। চরমে পৌঁছেছে জনদুর্ভোগ। শনিবার বিকেলে প্রদেশটির 16টি জেলার মধ্যে 13টিকে দুর্যোগ কবলিত অঞ্চল বলে ঘোষণা দিয়েছে দেশটির সরকার। আটকে পড়া বাসিন্দাদের উদ্ধার ও বন্যা কবলিতদের মাঝে ত্রাণ বিতরণের মোতায়েন করা হয়েছে সামরিক বাহিনী।